ଝିଅର ଡାଟା ବିଷୟରେ ଝିଅ କଣ ପଢୁଥିଲା କଣ ନାହିଁ କେଟ ପଢୁଥିଲା କଣ କରିଥିଲେ ଆପଣ କଣ କରିଥିଲେ ଆପଣ ଜାଣିଥିଲେ ନା ନାହିଁ ଏଇ ପରିବାର ତରଫରୁ ଯୋଉ ଅଭିଯୋଗ କରାଯାଇଥିଲା ସେ ବିଷୟରେ ଆପଣଙ୍କ ପାଖରୁ କିଛି ତଥ୍ୟ ନେଲେ ସେମାନେ ମତେ ପଚାରିଛନ୍ତି ବିଭିନ୍ନ ପ୍ରଶ୍ନ ମୁଁ କିଛି ଉତ୍ତର ଦେଇଛି ତାଙ୍କୁ ଯୋଉ ଉତ୍ତର ଦେଇଛି ସେଟା ଗୋଟେ ଇନଭେଷ୍ଟିଗେସନ ଭିତରେ ରହିଛି ତେଣୁ ମୁଁ ସେ ପ୍ରସଙ୍ଗ ଝିଅର ଡିଏଫଓ ସହିତ କିମ୍ବା କୌଣସି ପୂର୍ବରୁ ଯୋଉଠି ଆପଣଙ୍କ ମ୍ୟାରେଜ ହେରିକା ଲାଗିଥିଲା ତାଙ୍କ ସହିତ କିଛି ସମ୍ପର୍କ ଥିଲା ମାନେ ମ୍ୟାରେଜ ସହିତ ସହିରେ ମାନେ କାହାର ମ୍ୟାରେଜ ଲାଗିଲେ ସେଠି ସମ୍ପର୍କ ହେଇଯାଏ ଯୋଉଠି ଯାଇକି ଚାକିରି କଲେ ସେଠି ସମ୍ପର୍କ ହେଇଯାଏ ଯାହା ସେମାନେ ଅଭିଯୋଗ କରୁଛନ୍ତି ଆମେ ଆଜ୍ଞା ମିଡିଆ କିଛି କହୁନି ମିଡିଆ ସକାଳ ପାଖରୁ ଆସି ବିଭିନ୍ନ ପ୍ରକାର ସହଯୋଗ କରିଛନ୍ତି ଏବଂ ଡାଟା ମଧ୍ୟ ପାଇଛନ୍ତି ଯାହା ଯେମିତି ଆପଣଙ୍କୁ ସେ ଝିଅ କହିବା କଥା ବାଇଟ ଦେଇଛି ମୁଁ ଯାହା କହିବା କଥା କହିସାରିଛି ଆପଣ ଇନଭେଷ୍ଟିଗେସନ ଉପରେ ଯଦି ମୋତେ ପଚାରନ୍ତି ଦୟାକରି ପରୀକ୍ଷଣା କରିବେ ମୁଁ ସେ ବିଷୟରେ କିଛି କହିପାରିବି ମୋବାଇଲ କିଛି ନେଲେ ମୋବାଇଲ ଆଜି ନେବାର କିଛି ନଥିଲା କିନ୍ତୁ ନେଇଛନ୍ତି କିଛି ଜିନିଷ ସେ ତାଙ୍କର ଇନଭେଷ୍ଟିଗେସନ ଏଗ୍ରିମେଣ୍ଟ ହୋଇଥିଲା ପୁଅ ଝିଅ ଭିତରେ ଯୋଉ ଏଗ୍ରିମେଣ୍ଟ ଯୋଉଟା ତାଙ୍କ ଘର ତରଫରୁ ନେଇଛନ୍ତି ଏଗ୍ରିମେଣ୍ଟ ବିଷୟରେ କଣ ପଚାରିଲେ ଉପବାସ କଲା ଭଳି ମିଡିଆକୁ ଉପବାସ କରୁ ଆମେ ଆମ କାମ କରୁଛୁ ଆପଣ ଆମକୁ ଉପବାସ କରୁଛନ୍ତି ତାହା ବୁଝିଥାନ୍ତେ ତାହେଲେ ମିଡିଆକୁ କେମିତି ଉତ୍ତର ଦେଇଥାଏ ସେ କଥା ଉତ୍ତର କରିଥାନ୍ତି ଆପଣ ସେ କଥା ବୁଝିନାହାନ୍ତି ଉତ୍ତର ଦେବା ଜାଣିନାହାନ୍ତି ଆପଣ ପାର୍ଟି ହେଇକି କହିପାରିବେନି କଣ ନେଲେ ଝିଅ ଯଦି ଜାଣିଥିଲେ ସୌମ୍ୟଙ୍କର ଅଲଗା ପୁଅ ସହିତ ସମ୍ପର୍କ ଥିଲା ବୋଲି ପ୍ରଥମ ଦିନ ଝିଅ କାହିଁ ମୁହଁ ଖୋଲୁନଥିଲେ ହଠାତ୍ ଆଜି କହିବାର ମାନେ ପ୍ରଥମ ଦିନରୁ ବି ମୁହଁ ଖୋଲିବାର ଆପଣ ଏ ପ୍ରଶ୍ନ ପଚାରିଛନ୍ତି ମୋତେ ଝିଅକୁ ନାଇଁ ନାଇଁ ନା ଆମେ ପଚାରିନୁ ଆପଣ ଝିଅ ଆଜି ସକାଳେ କଥା ସେ ତ ନିଜେ ସେ କଥା କହିଛନ୍ତି ନା ପଚାରିବା ମିଡିଆ ଆଗରେ ତାଙ୍କର ଅଲଗା କାହା ସହିତ ସମ୍ପର୍କ ଥିଲା ଚେରା କରିଛନ୍ତି ଆପଣ ଚିନ୍ତା କରୁଥିବେ ଆଠ ଦଶ ଜଣ ପୋଲିସଙ୍କ ମେଳରେ ତିନି ଚାରି ଘଣ୍ଟା ଚେରା ହେଇସାରିଲା ପରେ ତିନି ଦିନ ହବ ଗଣମାଧ୍ୟମ ପ୍ରତିନିଧି ଆସିଥିଲେ ଆପଣ କୌଣସି ପ୍ରତିକ୍ରିୟା ଦେଇନଥିଲେ ତିନି ଦିନ ପରେ କଣ ପାଇଁ ରାତିରେ ଡକେଇ ଗଣମାଧ୍ୟମ ପ୍ରସ୍ତୁତ ହେଇକି ମିଛଟାକୁ ସତ ବନେଇବା ପାଇଁ କରୁଛନ୍ତି ହେଇପାରେ ଆପଣ ଯୋଉଟା ଭାବୁଛନ୍ତି ଆମେ ଆପଣଙ୍କୁ କେମିତି ବିରୋଧ କରିବୁ ଯେ ଏହା ନୁହେଁ କି ସେୟା ନୁହେଁ ଆମେ ଆପଣଙ୍କୁ କୋଅପରେଟ କରୁଛୁ ଯଦି ଝିଅ ଜାଣିଥିଲେ ସୌମ୍ୟଙ୍କ ସହିତ ସୌମ୍ୟଙ୍କର ଅଲଗା ଝିଅ ସହିତ ରିଲେସନ ଥିଲା ସେ ତ ପ୍ରଥମ ଦିନରୁ ମୁହଁ ଖୋଲୁନଥିଲା ଆଜି ଏଇଟା କେହି କହିଲେ ମାନେ ଘଟଣାକୁ କଣ ଗୋଟେ ଅଲଗା ମୋଡ ଦବା ପାଇଁ ନା କଣ ସକାଳୁ ଦେଇଛି ଯେ ମୁଁ ଓଆଇସି ଓଆଇସି ମମତା ପଣ୍ଡା ଜୀ ସେ ବିଷୟରେ ମୋର ଧାରଣା ନାହିଁ କିନ୍ତୁ ସିଏ କପ୍ତିପଦାର ବହୁ ଶୁଣନ୍ତୁ ସେଦିନ ଯେତେବେଳେ ଘଟଣା ଘଟିଗଲା ମୁଁ ଆପଣଙ୍କୁ ତ ଆଗରୁ ଫୋନ କରିଥିଲି କହିଥିଲି ଦେଇଥିଲି
যে প্রথমে ফোন করেছিলি আমার গাঁর গোটে পিলা পারলাখেমুন্ডির অছি, তারপরে মু যোগাযোগ কলি যে পাখরে জনে কি আমার মানে লিকোডস অছি আমি তাকে রিকোয়েস্ট করতিলু, যেহেতু ঝিওটা সে সময় ইমপেশেন্ট হেই যাওতলা আপন মানে বুঝি পড়তে সে সিচুয়েশন কর তা পাখরে টিকে ছেড়া আমি ইয়া বাদ আমি না আগুরু যাই এই তো পূর্ব আপন সম্পর্ক আপনার সহিত কোনসি ব্যক্তিগত সম্পর্ক কি পারিবারিক সম্পর্ক আছে না বিলকুল কিছি সম্পর্ক কিন্তু আমি যা শুনিয়া পাউছো তাঙ্ক পরিবারর তাঙ্ক শ্বশুর ঘর আপন ঘর পাখা পাখি অঞ্চলে বলি মমতা পণ্ডাঙ্ক শ্বশুর ঘর আপন যদি শুনিবাক পাই যদি আম ঘর তো গড় গা তাঙ্ক ঘর গড় তা বি তো জানি থিবে আপন আপন কও না আপনার পরিবার শুনি আসুন কহিলে তাঙ্ক শ্বশুর আপনার তাঙ্ক শ্বশুর ঘরটা যে আপন এত টেকনিক্যালি পুয়ো ঘর লোক কোচি আপনার ঝিওর ডিএফও সহিত অনৈতিক সম্পর্ক রয়েছে ঝিওর শাশু কইছি সেটা আপনার কেমতি দেখছেন মানে তো দেখিবি কোন মানে কোন প্রতিক্রিয়া আপনার কোন কইবে মু কোন কইমি সে না প্রতিক্রিয়া কোন কই পুলিশ পরা ইনভেস্টিগেশন করুছি আউ কত দিন পুলিশ তো ইনভেস্টিগেশন করিব পুলিশ কি আমো তো পুলিশ কোন আপন আপন যে প্রকার আপন জন সম্পর্ক নথিলা আচ্ছা বা নাহি যদি নথিলা তাহলে সেদিন কাইকি রাতিরে শঙ্কা স্টুডি ভাঙি দেখি ঝিও পড়েলা ফটো ঘর পড়ে যিবার কারণ যেতবেলে ঝগড়া হইতেনা তা কাল তো রাজকিশোর বাবু আপনিই থিলে সে জায়গা মু কহুছি কহুছি অফিসে কহুছি আমি মনা করছ মু কহুছি তো আমি তো আপন স্পষ্ট আমি সে মনা করু নাতি তো আপন মু কোন না ঘটনা গুড়ি কো মনা করছ কো ঘটনা গুড়া মনা করু নাতি সব ঘটনা তো মনা করছ কো ঘটনা মনা করছ যে ব্যাচলর পার্টি রু বি সেদিন ঝিও ফেরি দিলে ব্যাচলর পার্টি রু আসলে কো না বাইলা কই বুঝছ না আমি কইছ ব্যাচলর পার্টি বুঝু নাতি ফটো পঠাউছি দেখ তারপরে সে গোটে সে ঝিওর আউ জন পুরুষ সহিত অশ্লীল ফটো সে পঠাইলা ঝিও বিদ্যাভারতী পঠাইলে পঠাইলা পরে তারপরে সে দেখলা পরে বিচলিত হলে 30,000 টাকা পঠাইলে এবং তার সহ বিচলিত হয়ে সেন্সলেস হলে ডাক্তারখানে ভর্তি হলে শুনে যাবো ইয়ে হচ্ছে তাঙ্ক পরিবার সৌম্যক পরিবার অভিযোগ ঠিক ঠিক মুখ একথা এপর্যন্ত শুনি নি আপনি তো এবার কহিলেন অপরেট কলে শুনি পারতে যেহেতু টিভি মোর বন্ধ আছে ঠিক আছে কুহ না মু দেখি নথিলি শুনি নথিলি আপনি এবার কহিলে কথা এই অভিযোগ কোন এই যে অভিযোগ কইলে এটা সম্পূর্ণ ভাবে ভিত্তিহীন এবং কপোল কল্পিত কারণ জয় নেইকি ঝিওকে যাইছিলে ছাড়িবা পাই এবং জয় ছাড়ি সারা পরে এটা ব্যাচেলর পার্টি নথিলা তাঙ্কর গোটে মানে ভোজি থিলা যো বাহাগরর ভোজি থিলা সেটা গোটে ট্রেনিং সেন্টার ভিতরে থিলা এবং সেটি ঝিও পরীক্ষা দেওয়া পাই যো যাইছিলা সেই সময়রে তার যো ভোজিটে দেইছিলা সেই ভোজিরে যা তার খরচ হয়েছে 10,000 কি 12,000 কি 15,000 যা সমথিং কই পারিম না এক্স্যাক্টলি হিসাব আপনাদের দেই পারিম না কিন্তু আপ বাদ অন্য কথা মু আগে কিছু জানে না আচ্ছা সে যে পার্টিটা ভোজিটা হইতিলা সব বলাঙ্গিরে পাঠ পড়তলে হ্যাঁ ঠিক আছে ট্রেনিং করতলে কোন গুণরাই বাইট এলআইটি ছিল আছে ট্রেনিং করুছি ছিল না আচ্ছা গুটে আউ গুটে কথা কত আছে কোড লাগলা এই যে নিয়া লাগিলা বলে কোয়া হউ যে মু জানে না নিয়াটা কোন আপন কোন আপন ঝিও কইন আপন ঝিও কইন আপন কোন ঝিও পচার নতি আপন গাড়িয়ান ভাবে আপন মানুকো বাইট রে সে যাহা দেইতিলা গুরু সেই কথা মধ্যে মু শুনিছিলি তেণু আউ সেই গোটিয়ে কথা আউ পুনরাবৃত্তি আপনার সমস্ত টিভিরে আপনার সমস্ত টিভিরে সেই কথা সে বাজি সারিছে সে যাহা মন্তব্য দেইছে তেণু দয়া করে সেই মানে গোটিয়ে কথা পুনরাবৃত্তি ঝিও সেদিন যে নিয়া লাগিলা ঝিও তো ফোন কলেনি আপনার ফোন কলে তা বাপা কু সমুদি কি ফোন কলে আপন কিন্তু ঝিও কাইকি ঝিও তো কমসে কম সেট থিলা যে আপন তরবরে জনে থাকা প্রথম ফোনটা সে তাকু করে আপন কাইকি কহুছন্তি সত আজ্ঞা আমি 7:30 বেলকু ফোন করতিলা তা মা ঝিও পাখুকু তেণু ঝিও যেতবেলে তা মোবাইল অন করিছি সেতবেলে তার লাস্ট কলটা থিলা তা মা এবং তৎক্ষণাৎ কহিল আমার শ্বশুর ঘরক জনাই দিও মো শাশুকু জনাই দিও ঠিক আছে আপনার যেটা আপনার যেটা কুমার সেটা যথাযোগ্য কিন্তু সেইভাবে পরিস্থিতি জনে মানে বর্ন পেসেন্ট কু নেই মেডিকাল যাওয়া সময় মানে ফোন কল করিবা ফোন ধরিবা আপনার মানে বুঝিপারুবে আজ্ঞা সেই সময় দেড় ঘন্টা অ্যাম্বুলেন্স অটকাইবা ঠিক কো সময় দেড় ঘন্টা আজ্ঞা ঠিক আছে আপন থরে কহিলে কেতবেলে জড় সময় ফোন করি পারিবেনি কিন্তু দেড় ঘন্টা অটকাইকি সেই সময় অ্যাম্বুলেন্স নথিলা ভাই
ସେ ତ ନେଇକି ଗଲେ ଆର ଗାଡ଼ିରେ ସେତେବେଳେ ନଥିଲା ଆପଣ ଯେ ସମୟରେ ସେମାନେ ମେଡିକାଲ ସେତେବେଳେ ଆମ୍ବୁଲାନ୍ସ ଅଟକେଇବା ପର୍ଯ୍ୟନ୍ତ କଥା ଛାଡ଼ନ୍ତୁ ଆପଣ ଆପଣଙ୍କର ସେଇ ସମୟର ଯାହା ମୁଁ ଶୁଣିଛି ସବୁ ଭିଡ଼ିଓଗ୍ରାଫି ହଉଥିଲା ତେଣୁ ସେ କେତେ ସମୟ ଗଲା କେତେ ସମୟ ଭିତରେ ଦୌଡ଼ିକି ଆସିଲା ଏସବୁ ଭିଡ଼ିଓଗ୍ରାଫି ହେଇଛି ଆଜ୍ଞା ସମ୍ପୂର୍ଣ୍ଣ ଭିତ୍ତିହୀନ ମୁଁ ଆପଣଙ୍କୁ ସେ କଥା ବି କହୁନି ଆପଣ ମାନେ ଯେମିତି ସେମାନେ ଅଭିଯୋଗ କରିଛନ୍ତି ଝିଅ ନୁହେଁ ଆଜ୍ଞା ଆପଣ ମାନେ ଦେଖନ୍ତୁ ଯେ କାଲି ଆପଣ ମାନେ ମୋ ପାଖରୁ ପ୍ରତିକ୍ରିୟା ନେଇପାରିନଥିଲେ ଆମେ ହଁ ଆମେ କବାଟ ବନ୍ଦ କରିଦେଇଥିଲୁ ତେଣୁ ମୋତେ ଯେତେବେଳେ ରିଏଲାଇଜ୍ ହେଲା ଯେ ନା ମାନେ ମାନେ ମୁଁ ମାନେ ବାସ୍ତବିକ ଆମେ କାଲି ମାନସିକ ସ୍ଥିତିରେ ଠିକ୍ ନଥିଲୁ ତେଣୁ ଆମର ତାଙ୍କୁ ଜଣାଇବା ଉଚିତ ତେଣୁ ଆପଣମାନଙ୍କୁ ଆମେ କହିଦେଲୁ ଯେ ଯେଉଁମାନେ ହଁ ମିଡ଼ିଆର ଆବଶ୍ୟକତା ଅଛି ଆଜି କ'ଣ ସବୁ ସମୟରେ ଅଛି ମିଡ଼ିଆର ଆବଶ୍ୟକତା ଆଜି ସେ ଆସିପାରିବନି ଆପଣ ଦେଖନ୍ତୁ ହଁ ସେୟା ବି ଭାବିପାରନ୍ତି ଆପଣ ଧନ୍ୟବାଦ ଶୁଣନ୍ତୁ ଏପର୍ଯ୍ୟନ୍ତ ଆମେମାନେ ସମ୍ପୂର୍ଣ୍ଣ ଉପାସ ରହିଛୁ ଆପଣମାନେ ଥିବେ ଆପଣମାନେ ଆସିଥିବା ହେତୁ ଆପଣମାନଙ୍କୁ ଅଶେଷ ଧନ୍ୟବାଦ ଝିଅ ଯୋଉ ଅଭିଯୋଗ ଆଣୁଛି ସୌମ୍ୟଙ୍କର ଅଲଗା ଝିଅ ପିଲାଙ୍କ ସହିତ କି ସ୍ତ୍ରୀ ଲୋକଙ୍କ ସହିତ ସମ୍ପର୍କ ଥିଲା ଆପଣଙ୍କୁ ଏ ବିଷୟରେ କିଛି ଜଣେଇଥିଲେ କିଛି ଆଗରୁ ମୁଁ ଆପଣଙ୍କୁ କହିଲି ଆଜ୍ଞା ବହୁତ ସମୟ ଗଲାଣି ତେଣୁ ଆଉ କିଛି ଦିନ ଆଉ ଆଉ କିଛି ଦିନ ଅପେକ୍ଷା କରନ୍ତୁ ସମ୍ପୂର୍ଣ୍ଣ ସତ୍ୟ ସାମ୍ନାକୁ ଆସିବ ଝିଅ ଗୋଟେ ଡାକନ୍ତୁ ଶୁଣନ୍ତୁ।